হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই দেখো, আমার শুরু হয়ে গেছে সকাল। 3টে বড় বড় সিলভার কাপ মাছ আনা হয়েছে। তো আমাদের বাড়িতে আজকে লোকজন খাবে, সেই জন্য এই দেখো। আর এখানে কাটাকাটি শুরু হয়ে গেছে। আমাদের ছোটো বউ মাছ কাটতে বসে পড়েছে, আর আমি এখানে শাক ভাজতে ব্যস্ত। তো প্লিজ ভিডিওটা দেখার আগে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে মাছপত্র কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু দারুণ স্বাদের। আমি আলু দিয়ে রান্না করব। তো এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাতে। দেখো মাখানো হয়ে গেছে। তো মশলাটা বানিয়ে নেব এবার। তো মশলাটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি আদা, আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কাটা স্কিপ করে দিতে পারো। আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আর এখানে টমেটো, আর এখানে জিরেটাকে ভিজিয়ে রেখেছি। আর এই দেখো আলু কেটে নিয়েছি, আলুটাকে ভিজিয়ে রেখেছি। তো মশলা আমার রেডি। আর এখানে কড়াইতে মাছ ভাজাটাও চাপিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নেব। তো আমি আলুর মধ্যে 2 চামচ মতো লবণ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। এবার আলুর মধ্যে আমি 2 চামচ মতো হলুদও দিয়ে দিচ্ছি, যাতে হলুদ রঙটা ভালো আসে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 2টো পেঁয়াজ কুচি দিচ্ছি। এবার পেঁয়াজ কুচিটা আলুর সাথে ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষে গেছে আলুগুলোর সাথে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো, যতক্ষণ না আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো ঝোলটা আমার ফুটে গেছে। তো এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, আর এক এক করে পিসগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছের টুকরো ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এ দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে। আমার মাছের ঝোল কিন্তু রেডি। এবার এটা নামিয়ে নেব। তো নামানো হয়ে গেছে। বন্ধুরা, তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।